ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে, অযথা কেউ সিরিয়াসলি নেবেন না। ঘটনাটি কাল্পনিক, তো সাত পাঁচ না ভেবে দেখতে থাকো, মজা করতে থাকো। তখন কি করবে? তাহলে আমাকে আম্বানি হতে হবে। আমার এইটুকু পথ যদি কিছু হয়েছে না, কেটে তখন দাদু দিবে। এটা ও সিগন্যাল দিতে পারে না, এটা কি দিতে পারে না। আরে কি করছো? হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? তো তোমাদের জন্য আজকে আমি নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। ও তো প্রায় প্র্যাঙ্ক করে, তো আজকে ভাবলাম আমি ওর উপরে করবো। তো আমি বসেছিলাম, বসে ভাবতে একটা আইডিয়া পেয়ে গেছি। সেটা হয়েছে যে আমি ওর উপরে আজকে রাগ দেখাবো। আর একটাও মানে রাগ দেখাতে হলে তো কোনো একটা দেখাতে হবে, সেই জন্য রাগ। তো তোমাদেরকে সেটা আমি বলবো না, তোমাদেরকে ভিডিওতে দেখে নিতে হবে কিসের জন্য আমি উপরে রাগ করছি। তো দেখতে থাকো। তো ও তো চলে আসবে, আর আমি তো ক্যামেরা লাগিয়ে রেখেছি। আর আমি যখন আসলাম ওপরে তখন দেখছি ও মোবাইলে সিনেমা দেখছি। সেই ফাঁকে চলে এসেছি। আমি জানি ওপরে আসলাম ও চলে আসবে। তো দেখতে থাকো, আর আমি একটু বোঝাতে থাকি, একটু দেখাতো আমি সেটা করছি। মোবাইলে সিনেমা দেখতে তো পাঁচজন খেলতে গেলো। আচ্ছা রব, আরে আমার অ্যালার্জি আছে, যা আমার ধুলো না। তো তোমাকে আজ থেকে বলেছি উপরে, আমি বলেছি আসতে দিল নিচে যাও। তোমার একটা কথা বলার আছে না, বলবো? বলছিলাম আমার এত জামা কাপড় কাচতে কাচতে না আমার হাত ব্যথা হয়ে গেছে, পাচ্ছি না জামাগুলো কাচতে পারছি না। কাজের মেয়ে রাখবো কেন? কাজের মেয়ে রাখতে গেলে মাসে মাসে টাকা দিতে হবে, সেই টাকা দিয়ে একটা কিছু হয়ে যাবে। কি করবো তাহলে? শুনছো? বলো, শুনছি। কি করবো তাহলে? এত জামা কাপড় আমি গোছাতেও পারছি না, কাচতেও পারছি না, আমার ভালো লাগছে না। আর তোমার এই জিন্সের প্যান্ট গুলো না খুবই জানো তো, আচ্ছা করবোটা কি? খুবই ভারী, আমার হাতে প্রচন্ড যন্ত্রণা করে। দেখো এইগুলো এই সেরকম খুব যন্ত্রণা করে আমার, আর হাত কোন করে কত ভারী ভারী জিনিস আমি কাচতে পারছি না। পালিশটা লাগিয়ে নেবো। কে পালিশটা লাগিয়ে নেবো? স্প্রেটা লাগিয়ে নেবা। হাতে তো আমি স্প্রে লাগালেই হয়ে গেল। আমার কষ্টটা তুমি বুঝতে পারছো না। তা বুঝবে কেন? আমার কষ্ট তো তুমি বুঝবে না, মানে করতেই হবে। তা আমি বুঝি না কোথায় কষ্ট হবে সেটা কিছু একটা করি, তার বেলায় না। তা আমি বুঝি না, কে বুঝে? জামা কাপড়ে একটা স্প্রে দিয়ে দিবে, ব্যাস হয়ে গেল। তাতে হবে না আমার। কে দেখে? আমি জানি না, আমাকে তুমি দেখো না, ব্যাস। আমি দেখি না। যদি দেখার হতো না তাহলে বুঝতে, তাহলে বলতে অন্য কিছু, এই কথাটা বলতে না। আমি দেখি না মানে কে দেখে তোমাকে? কি আজে বাজে কথা বলছো কেন? আমাকে কেউ দেখে না, আমাকে আমি দেখি। আজে বাজে কেন কথা বলছো? আমি সবাইকে দেখি। আমি দেখি না, তুমি এত বড় কথাটা বললে? না, আমাকে তুমি দেখো না। এই এত বড় কথাটা তুমি বলছো? বকো না তুমি, আমি পারছি না। কি করতে হবে সেটা তো বলো। মোটা মোটা জিন্সে প্যান্ট পরবে, হাত প্রচন্ড ব্যথা হয়ে যায় আমার। আরে তো কি করব সেটা তো বলবে। আমি আগে বলবো। আরে কি করব সেটা তো বলবে তুমি।
ওয়াশিং মেশিন বলো কি করে তুমি? কি কি করে বলছো বলো? কি করে বলছি মানে? কি করে বলছি মানে কি? তোমাকে কয়েকদিন আগে ফোন কিনে দিলাম, আমি তো? কোথায় পাবো টাকা? তো ফোন কিনে দিলে মানে কি হবে? ফোন কিনে দিয়েছো মানে পৃথিবী কিনে দিয়েছো নাকি আমাকে? টাকা কোথায় পাবো না? আমি জানি না। আমার লাগবে মানে লাগবে, আমি আর কাচাকুচি করতে পারছি না। আমার জিনিস আমাকে কিনে দেবে ব্যাস। পাগল টাগল হয়ে গেছো নাকি? আমি পাগল টাগল কিছু হয়নি, আমার পা লম্বাই আছে, গোল নাই। তুমি কিনে দিবে কি দিবে না বলো? পারবো না আমি। তুমি তুমি অবুঝের পারবো না বললে হবে না, আমি শুনবো না, আমার লাগবে। অবুঝের মতো কথা কি অবুঝের মতো কথা বলছি? অবুঝের মতো আমি কথা বলছি না, তুমি বলছো? তুমি অবুঝের মতো ওয়াশিং মেশিন আমার কিনে দিবে কি দিবে না বলো? পারবো না। পারবো না বলে কোনো কিছু কথা হয় না, পারতে হবে তোমাকে, নাহলে আমি তোমার বাড়িতে থাকবো না। আমি পারবো না এত কাজ উঁচু করতে। এই জিন্সের প্যান্ট মোটা করে পরা বন্ধ করে দাও তাহলে। তাই পাতলা মোটা প্যান্ট পরে দাও। কে ভালো বলবে? কাছে পারবো না। মোটা মোটা গেঞ্জি পরে, মোটা মোটা জামা পরে, মোটা মোটা জিন্সের প্যান্ট পরবে, কাছতে কাছতে আমার ঘুম বেরিয়ে যায়। কে করবে? আমি বলতে আমার ওয়াশিং মেশিন আমার কিনে দিবা বলেছি, বলে দিবা। সস্তা নাকি? সস্তা মস্তা আমি বুঝি না, সস্তা কি বস্তা আমি জানি না, আমার লাগবে মনে লাগবে। উল্টো পাল্টা কথা বলছো। দেখ আমার আর কিছু বলার নেই তোমাকে, আমার লাগবে মনে লাগবে। কি রে বাবা, কি হলো কি? একদম গায়ে হাত দেবো না, গায়ে হাত দিতে বসেছে। ইয়ের বেলায় না, কিনে দেওয়ার বেলায় না কিছু, গায়ে হাত দিতে বসে, একদম গায়ে হাত দেবো না তুমি। কি এসব? এটা ওয়াশিং মেশিন কিনে দিতে পারে না, এটা কিনে দিতে পারে না। আরে কি করছো? কি করলে এসব? একটা কথা বলবো না, আমি সব ভেঙে চুরে ফেলে দেবো, সব ভাঙবো। এই, ছাড়ো, সরাই নিতে, সবগুলো আমি ভেঙে ফেলে দেবো। Search for vehicles. কি পাগল টাগল হয়ে গেছো নাকি তুমি? একটা ওয়াশিং মেশিন কিনে দিতে বলছি, চার বেলা এসব ফেলছো কেন? ভেঙে চুরে শেষ করে ফেলে দেবো আমি। টুকিটা গেল? যাক মুখি, উঠে গেছে। সামান্য একটা ওয়াশিং মেশিন কিনে দিতে বলছি, তার বেলা তো পারবো না। আর উঠে গেছে। যাক মুখি যা, সব কিছু ভেঙে ফেলবো, কি আজ খুবই ইয়ে করো কেন এরকম? সব কিছু ভেঙে ফেলবে, একটা কথা বলবা না তুমি। পাগল টাগল হয়ে গেছো নাকি? বোর কষ্ট তো তুমি কিছুই বুঝবে না, না বোর কষ্ট কেন বুঝবে বলো আমাকে? বউ তো বই হয় না, অন্য কেউ তো না। কষ্ট কি বুঝবে, উল্টো পাল্টা বকছো কেন? কোনো কষ্টই তো বুঝছো না। কোথায় আমার একটু কষ্ট হচ্ছে বলে আমি কাছে হচ্ছে, কোথায় আমাকে নিয়ে যেতে বলে, ঠিক আছে বেবি আমি একটু তোমাকে ওয়াশিং মেশিন কিনে দেবো। তার বেলায় নাই, আর আমি বলছি তার বেলা তো বলছে পারবো না কেন? তোমাকে কয়েকদিন আগে কিনে দিলাম। আমি, তুমি ফোন কিনে দিয়েছো তো কি হয়েছে? কদিন আগে ফোন কিনে দিয়েছো, ওয়াশিং মেশিনটা কিনে দিয়েছো, তোমার কি কি হয়? আমার মহাভারত তো শুদ্ধ হয়ে যাচ্ছে। কোথায় পাবো এত টাকা? বলেছে কি আমার গোটা পৃথিবী কিনে দাও বলেছে তোমাকে? কোথায় পাবা কি না পাবা আমি জানি না, আমি কি করবো কোথায় পাবে না পাবা? পাগল ছাগল নাকি? কি রে বাবা? তুমি যদি আরেকটা কথা বলে শোকে শুনতে ভেঙে ফেলে বন্ধ করে দেন যা। ভাঙো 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 মানে? ভেঙে গেল। আচ্ছা ওটা কি উল্টো কথা বলছো কেন তুমি? আমি উল্টো পাল্টা কথা বলছি? তো কে বলছে? আমি উল্টো পাল্টা কথা বলছি? আমি উল্টো পাল্টা কথা বলছি? তো কে বলছে বলো? না আমি উল্টো পাল্টা কথা বলছি? ফালতু কথা লাগিও না। ঠিক কথা বলতেছো, উল্টো পাল্টা কথা বলছো তুমি? কি এসব কি করছো তুমি? কি এমন চাইছি তোমার কাছে বলো? আমি এমন কি চেয়েছি তোমার কাছে? সামান্য ওয়াশিং মেশিন দিয়েছি আর অন্য কিছু চাইনি তোমাকে। একটা ছোট্ট জিনিস আছে সেটা তুমি দিতে পারবে না। তোমার আর যদি বলে গোটা পৃথিবী কিনে দিতে তখন কি করবে? তখন কি করবে? তাহলে আমাকে আম্বানি হতে হবে। আমার তো সেটাই হও, সেটাই বাকি আছে তোমার। উল্টো পাল্টা কথা, একটা সীমা লিমিট রাখো। লিমিট তুমি রাখো, লিমিট ক্রস করছো তুমি। তাই সামান্য জিনিস কিনে দিতে পারছি তার বেলায় পারবে না। কি পারবে তুমি? কি পারবে? কে কে কিনে দিয়েছে? ফোনটা কে কিনে দিয়েছে? ফোনটা কিনে দিয়েছো, কে কিনে দিয়েছে? মনে তো পৃথিবী কিনে দিয়েছো আমাকে। দাঁড়াও, তার ফোনটাকে বিক্রি করে ওয়াশিং মেশিনটা কিনে দিই। তা ফোন বিক্রি করবে কেন তুমি? মাথা আমার। ফোনটা কিন্তু ছুড়ে ফেলছো কেন? তুমি বলে ছুড়ে ফেলছি বলে আমি ফোনটাকে ছুড়ি? আমার ফোন যদি কিছু হয় না তো তোমার ফোন আমি ভেঙে ফেলবো। আমি এইটুকু ফোন যদি কিছু হয়েছে না তখন দেখবা। আমার ফোন ভাঙছে, একদম ফোনে টাচ করবা, নিজের ফোনটাকে ভাঙবে। এটা এইটুকু ফোন? হ্যাঁ আমার এইটুকু ফোন। তুমি কি সেই ইয়ে ডায়লগ মারছো নাকি? হ্যাঁ আমি তার ডায়লগ মারছি। মাথা গরম করাবা না, বলে দিলাম। অনেক কিছু ডায়লগ ছিল, বলে দিলাম।
সামান্য একটা ওয়াশিং মেশিন কিনে তাহলে পারবে না কি পারবে তুমি এরকম কেন? হ্যাঁ এরকম করছো না কেন? একদম ছুবে না দূরে যাও দূরে যাও আর শোনো শোনো, আমি শুনবো না এরকম করছো কেন? কি কেমন করছি এরকম ব্যবহার করছো তুমি কেন? কি করছো সামান্য একটা ওয়াশিং মেশিন কিনে দিতে বলছি তাহলে পারবে না কি পারবা তুমি এইসব ছুঁড়ে ছুঁড়ে ফেলছো, এগুলো কি করছো বলো তো? বেশ করছি বেশ করছি বাবা সরে যাবো তুমি সরে যাবো আমাকে একটু টাচ করবে না তুমি তখন অধিকারী নেই যে নাকি যে বল নাকি যে বউকে একটা সামনে ওয়াশিং মেশিন কিনে দিতে পারে না তার কোনো কিছু বলার অধিকার নেই আরে এরকম করছো কেন বলো তো? বলছে টাচ করবে না তুমি ফোনটা কে কিনে দিয়েছে, তার ফোনটা ফেলি, ফোনটাকে বিক্রি করবো না। আমার এইটুকু ফোন না না ফোনটা বিক্রি করে দিলে? আমার এইটুকু ফোন যদি কিছু হয়েছে না কে দিবে তো দাদু দিবে তো দাদু দিবে দাদু দিবে। আমার ওয়াশিং মেশিন চাই কোথায় পাবো? আমি জানি না আমার ওয়াশিং মেশিন চাই আমাকে ওয়াশিং মেশিন তো ওয়াশিং মেশিন কি করবো? দোকানে যাও, যে নিয়ে চলে আসো, টাকা পাবো বলতে হবে। টাকা কার নামে আমি তোমার নামে টাকা এখন বলছে সিরিপ কার নামে মৃদুল রাজি বা ইউটিউবে চ্যানেল আছে না তাই বলি তো থাকবে থাকবে, কি হয়েছে? থাকবে কেউ ফ্রিতে দিতে পারে? শুনো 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 না কি শুনবো? বলছে না তোমাকে লাগবে ঠিক কেমন লাগে ঠিক তো তো কি নতুন না দেখছো তুমি নাকি? তুমি দেখাবা কি এই তুমি নিজে দেখো কি আবার কি দেখবো নিচে? আমার তেলে সিসিটাই ভেঙে গেল তো তুমি ছুঁড়ে ফেলে তো ভাঙবে না কেন ভাই? তোমার জন্যই তো এই সব কিছু তো তোমার জন্য একটা ওয়াশিং মেশিন যে কিনে দিতে পারে না তো কোনো কিছু খরচ নেই শোনো না শুনবে? কি শুনবো? আরে শোনো না বলো। কেমন লাগলো কি কেমন লাগলো? আবার কি কেমন লাগলো বলো? আরে গোটা যেটা করলাম তোমার সঙ্গে কেমন লাগলো তো তুমি সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছো, এইসব যদি ছুঁড়ে ছুঁড়ে ফেলছো, যদি ভাঙলে কি কি হবে? ভালো লাগলো না খারাপ লাগলো আমার তো ভয় লাগছিল, ব্লগের যে স্ট্যান্ডার্ডটা ফেলে দাও। ওটাকে ফেললেই সব থেকে ভালো লাগবে হ্যাঁ আসো। তোমার রিঅ্যাকশনটা কেমন হয় তাহলে সবাই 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 দেখতে পেতো এটা করতাম। কি মজা হতো কি না সবাই সবাই কি দেখতে পেতো? কি দেখতে পেতো তোমার প্রেম প্র্যাঙ্ক করছিল প্র্যাঙ্ক করছিল ভুল ভালো বানাতে। আরে সত্যি বাবা কই? ওই দেখো ওরে প্র্যাঙ্ক করছিল প্র্যাঙ্ক লাগিয়ে রেখেছে। প্র্যাঙ্ক করছিলাম প্র্যাঙ্ক করছিলাম প্র্যাঙ্ক করছিলাম তাই বলে ওইখানে লাগিয়ে রেখেছে ওরে, এইসব তো ভাঙ, এটা ভাঙলা তাই বলে ব্রাশ করতে গিয়ে? হ্যাঁ আমার তেলের শিশিটাই ভেঙে গেল কি অবস্থা দেখো ওর জন্য একটা ওয়াশিং মেশিন কিনে দিতে বলতো সেটা যদি হ্যাঁ বলতো তাহলে আমি গাইস আমাকে আবার সে দুদিন পর তখন বলবে তেলের শিশি কিনে দাও। সেটা কিনে তেলের শিশি না তেল শুদ্ধ কিনে দাও হ্যাঁ তেল শুদ্ধ কে দেবে? আমি পারবো না। কে বলবো না তুমি পারবে না তোমাদের সামনে থেকে তেল কিনে দিতে পারবে না তাহলে মাথায় তেল দেবো কি করবো বলো তাহলে মাথা ঘষে থাকতে হবে শ্যাম্পু গুলো তাও যাবে খবর থেকে আরে দূর কেন বলো কেমন হয়েছে আরে বলো আমি আর কি বলবো? বলো তুমি এইভাবে রেখে দিয়েছো, ঠিক করো। হ্যাঁ ঠিক করো এই তুই যেগুলো করো সেগুলো ঠিক করো বলো কেমন গাই সত্যি ভাবতে পারিনি যে এরকম রেগে যাবে, এরকম ইয়ে করবে, হেন তেন এরকম ব্যবহার করবে। রাগ আমারও হয়েছিল, কন্ট্রোল করতে হয়েছিল, আর কি করবো বলো? কন্ট্রোল করতে হবে আমি আর কিছু বলবো না। আমি পাবজি খেলে তো দেখছো না দেখো দেখো পাবজি খেলছে গাইস পাবজি খেলছে মানে পাবজির এত মানে ভক্ত কি বলবো তো গাইস আর কি বলবো তো আমি তো আগেই বলেছি ভিডিওটা যারা দেখবে না তারাই মিস করবা তো ভিডিওটা অবশ্যই দেখবা স্কিপ না করে পুরোটাই তোমরা দেখবে খুব খুব ভালো লাগবে আর তোমাদের ভালো লাগার জন্য আমাদের ভিডিও করা যখন দেখবে তোমাদের মন খারাপ করছে আমাদের ভিডিওগুলো দেখবে দেখবে বেশ হ্যাপি থাকবে তো অবশ্যই ভালো হলে সাবস্ক্রাইব লাইক শেয়ার করবে কমেন্ট করবে জানাবে কেমন হয়েছে আর যারা আমাদের এই চ্যানেলটি নতুন তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যত পারো সাবস্ক্রাইব করো, যত বড় না একবারই হবে না যত জন পারো। আচ্ছা তো চলো বন্ধ করো বন্ধ করো। হ্যাঁ পাবজি খেলবো না তোমাকে দেখাতে চাইছে না